বাংলার ষড়ঋতুর বৈচিত্র্যময় রূপ পৃথিবীতে আর কোথাও নেই। প্রতিটি ঋতুই সাজে তার আপন মহিমায়, সাজে বৃক্ষ ফুলে ফলে কিংবা পাখির কলকাকলিতে। বাংলার প্রকৃতিতে প্রথমেই আসে গ্রীষ্মকাল। এ সময় ফুটে থাকা নানা বর্ণের ফুল প্রকৃতিতে প্রশান্তি এনে দেয়। কোথাও টকটকে লাল কৃষ্ণচূড়া, কোথাও কমলা রঙের রাধাচূড়া, কোথাও আবার ছেয়ে যায় স্নিগ্ধ বেগুনি রঙের জারুল। সোনাঝরা সোনালু ফুলের গাছ ঝলমল করতে থাকে আপন মহিমায়। এছাড়াও মহুয়া, কনক চাপা, নাগেশ্বর, মাধবী, নীলমণি, মণিমালা, রক্তকাঞ্চন, সাদা কাঞ্চন, অশোক, শিমুল এবং পলাশের রঙে রঙিন হয়ে ওঠে বাংলাদেশ। গ্রীষ্মের চিরায়ত ফুল হল কৃষ্ণচূড়া। চমৎকার পত্রপল্লব ও ফুলের জন্য প্রসিদ্ধ এই রক্তিম বর্ণের বৃক্ষ। দৃষ্টিনন্দন ফুলগুলোর শোভা তার সবুজ রঙে সূক্ষ্ম চিরল পাতায়। শোভাবর্ধন করার পাশাপাশি আমাদের উষ্ণ আবহাওয়ায় সুশীতল ছায়া দিতে ফোটে কৃষ্ণচূড়া। এই সৌন্দর্যে মুগ্ধ হয়ে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম লিখেছেন, কৃষ্ণচূড়ার রাঙা মঞ্জুরি কর্ণে আমি ভুবন ভোলাতে আসি গন্ধে ও বর্ণে। জারুল ফুলের পাপড়ির কোমলতা এবং দৃষ্টিনন্দন বর্ণছটা প্রকৃতিকে সাজিয়ে তোলে। গাঢ় বেগুনি রঙের ফুলে রোদ ঝলমলে প্রকৃতি শোভা পায়। বহু শাখা প্রশাখায় সবুজ ছাতার মতো দেখায় গাছটিকে। এর কাণ্ড ধূসর ও পাতা লম্বাটে। পথের শোভা বাড়াতে এর জুড়ি নেই। আবার গ্রীষ্মের সোনালি আলোক ছটায় আলোকিত প্রকৃতিকে অনন্য রূপে সাজিয়ে তুলতে সোনালো ফুলের তুলনা নেই। দীর্ঘ থোকায় সাজানো উজ্জ্বল হলুদ রঙের মায়াবী রূপ গ্রীষ্মেরই অবদান। পত্রঝোড়া এই বৃক্ষের ডালপালা ছড়ানো ছিটানো, ফল লাঠির মতো লম্বা। কৃষ্ণচূড়ার মতোই দেখতে আরেকটি বৃক্ষ রাধাচূড়া। ফুল হয় হলুদ এবং লাল রঙের। চিরল পাতার গাছটি যেমন সুন্দর, তেমনি সুন্দর তার ফুলও। গ্রীষ্মে সোনারঙা ফুলে গা ভরিয়ে রাখে। গ্রীষ্মের প্রকৃতিতে উজ্জ্বল হলুদ রঙের বর্ণিলতা ছড়ায় কনক চাপা। গাঢ় সবুজ পাতা এবং হলুদ রঙের ফুলগুলো তাপিত গ্রীষ্মকে দান করে লাবণ্যময়তা। সাদা গোলাপি ও হলুদাভ রঙের কাঠগোলাপ গ্রীষ্মের আরেক চমৎকার ফুল। কাঠ নয়, গোলাপ নয়, তবুও সে কাঠগোলাপ নামে পরিচিত। বাহারি ফুলের সমারোহে গ্রীষ্মের প্রকৃতি রাজ্যে যোগ করেছে ভিন্ন মাত্রা। সরু ডালে থোকা থোকা কুর্চি ফুলের গায়ে তপ্ত রোদ স্নেহের উষ্ণ পরশ বুলিয়ে দেয়। শুকনো প্রাণহীন বৈশাখে মধুমঞ্জুরি লতায় প্রাণ জাগে। সবুজ পাতার ফাঁকে ঝুলে থাকে মধুমঞ্জুরি। গ্রীষ্মের কড়া রোদ্দুরে প্রকৃতির নিষ্প্রাণ রুক্ষতাকে ছাপিয়ে নির্মল হেসে ওঠে হিমচাপা, যা কিনা রবীন্দ্রনাথের কবিতায় উদয় পদ্ম নামে এসেছে।
হিজল ফুলের মিষ্টি ঘ্রাণে চারদিক ভরে যায়। গ্রীষ্মের শুরুতে বাগানের প্রস্ফুটনের মাধ্যমে প্রকৃতিতে নিজের অস্তিত্বের জানান দেয় রঙ্গন। সৌরভ ছড়িয়ে দেয় প্রকৃতির চারিপাশে। দেখতে অনেকটা কানের দুলের মতোই বলে কি ফুলটির নাম ঝুমকোলতা। হালকা বেগুনি রঙের আভায় ফোটা ঝুমকোলতা বাহারি এক ফুল। লতানো গাছটি ঘন সবুজ পাতায় ভরা। এইসব ফুলের সমাহার দেখে মনে হয় না গ্রীষ্মকাল শুধু আগুন ঝরা ঋতু। গ্রীষ্ম ফুলের পসরা সাজিয়েও পথিককে হৃদয় কাড়ে। তাই গ্রীষ্মের ফুলের সাম্রাজ্য প্রকৃতির রুক্ষতা ফুলিয়ে জীবনের পরতে পরতে বিলিয়ে দেয় কোমলতা। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে প্রকৃতি কথার সাথেই থাকুন।